স্বজন সহায় সম্বল আর স্মৃতিমাখা বসত ভিটে হারিয়ে এমন আর্তনাদ এই নারীর। তার মতো ৮০-তে এসে বানভাসী বগুড়ার সারিয়াকান্দির মমিনা বেগম। ভিক্ষা করে সংসার চালানো মমিনার এখন বেঁচে থাকা দায়, কারণ যাদের কাছে সাহায্যের হাত পাততেন তারাই এখন পথে বসেছেন। আল্লাহ, তুমি আমাকে সেই বুদ্ধি দিয়ে দাও, না হয় নিয়ে যাও। বাচ্চাটা গুদাম আছিল, আমার বন্যাতে ভেসে গেছে গা। প্রায় ৩ সপ্তাহের বন্যায় বসতবাড়ি, মাঠ, ফসল তলিয়ে গেছে কয়েক ফুট পানির নিচে। এই বিস্তৃত জলরাশি দেখে মনে হবে এটি কোনো নদীর চিত্র, কিন্তু আসলে এটি একটি মাঠ যেখানে তলিয়ে গেছে হেক্টরের পর হেক্টর ফসলি জমি। আসলে এই পানিতে ফসল তলিয়ে যায়নি, কৃষকরা বলছেন তলিয়ে গেছে যেন তাদের স্বপ্ন। এগুলো সব জমি, এগুলো আবাদ করা, এগুলো বসত বাড়ি। হ্যাঁ, আমার বাড়িতে জীবনে পানি উঠে না, আমাদের বাড়িতে সেই বাড়িতে পানি উঠে গেছে গা। চারিদিকে পানি থই থই করলেও অভাব শুধু বিশুদ্ধ পানির, নেই খাবারও। তাই সীমাহীন দুর্ভোগে এসব পানিবন্দী মানুষেরা। আমরা মনে করি ৩ দিন তো মনে পাকশা করিনি, পানীয় জলের অভাব, ঘরের ভিতরে যাওয়া যায় না। নেপ খেতা, কাপড় চোপড়, পাল্লাহারি ভেসে ভেসে গেছে। আর এরই মধ্যে ছড়িয়ে পড়েছে পানিবাহিত নানা রোগ। এমন অবস্থায় ওষুধ না পাওয়ার অভিযোগ বানভাসীদের। ডাক্তার পাই না, কি কম না পাই, থুসি আল্লাহর নামে। কোনো চিকিৎসা করে না তো, সারিয়াকান্দির এই গ্রামের পানিবন্দী মসজিদটিতে আজান হয়নি ১৫ দিন। গ্রাম ছেড়ে প্রায় সবাই আশ্রয় নিয়েছেন অন্য জায়গায়, আর এতে চুরি হচ্ছে মূল্যবান জিনিসপত্র। আর যারা কষ্টের পাথর বেঁধে আগলে রেখেছেন বসত বাড়ি, তারাও শিকার হচ্ছেন লুটপাটের। জানের ভয়ে আমরা ওই ঘর থুয়ে আসি, জিনিসপাতি পাল্লাহারি সব নৌকা বাজারে তুলে নিয়ে গেছে গা। যা আছে সব পার করে নিয়ে যাচ্ছে, ছুরি টুরি চাকু টাকু ধরিয়া, নিজে বুকে ধরিয়া। এদিকে দুর্গতদের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। প্রত্যেক বন্যার পরপরই সরকারের তরফ থেকে পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করা হয়, এবারও এর ব্যতিক্রম হবে না। হাসান মিসবাহ, একুশে টেলিভিশন, সারিয়াকান্দি, বগুড়া। প্রাণী সম্পদ এবং